আগামী শনিবার 30শে এপ্রিল শুরু হচ্ছে এই বছরের প্রথম সূর্যগ্রহণ। আপনাদের জানিয়ে দিই, এই দিন অমাবস্যা তিথি। এই অমাবস্যা এবং সূর্যগ্রহণের মহাযোগে আপনি যদি শনিবার যখন খুশি কাকের সামনে করতে পারেন এই একটি কাজ, অবধারিত সুফল লাভ হবে আপনার জীবনে। আজকের ভিডিওতে আমি এই বিষয়ে বিস্তারিত জানাবো আপনাদের। নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের উপাসনা ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন, তাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে দেখুন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তীকালে ভিডিও দেখার জন্য নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখবেন। তবে চলুন প্রিয় বন্ধুরা, এই ভিডিওর মূল বিষয়টি জেনে নেওয়া যাক। আগামী শনিবার 30শে এপ্রিল মহা সূর্যগ্রহণ। 2022 সালের এই সূর্যগ্রহণটি ভারত এবং বাংলাদেশ থেকে দেখা না গেলেও এই গ্রহণের প্রভাব অবশ্যই পড়বে আপনাদের ওপর। তাই এই গ্রহণের দিন আপনি যদি সঠিকভাবে কাজগুলি করতে পারেন, তাহলে গ্রহণের কোনো কুপ্রভাব আপনার জীবনে আসবে না। তাই প্রিয় বন্ধুরা, এই গ্রহণের দিনে আপনি অতি অবশ্যই একটি বিশেষ কাজ করুন। আপনাকে যে কাজটি করতে হবে তা হলো, গ্রহণের দিন আপনি যখনই কাক দেখতে পাবেন এই অমাবস্যা এবং গ্রহণ যোগে, তখনই আপনি মনে মনে বলে উঠবেন এই মহাশক্তিশালী কাকের বিশেষ মন্ত্র, যে মন্ত্র 3 বার পাঠ করলে যে ফল পাবেন, 108 বার পাঠ করলে অন্য ফল পাবেন। তাই যার যেমন সমস্যা সে ততবার এই মহাযোগে পাঠ করুন। 10 দিনের মধ্যেই আপনার ভাগ্য ঘুরতে শুরু করবে। আপনারা অবশ্যই এই কাজগুলি করবেন। আপনারা যেই কাক দেখতে পাবেন অবশ্যই বলে উঠবেন এই মহাশক্তিশালী মন্ত্র, যা আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি, অর্থনৈতিক উন্নতি সব কিছুতে সাহায্য করবে, চরম থেকে চরমতম। তাই প্রিয় বন্ধুরা, আর কিছু করুন বা না করুন, এই ছোট কাজটি টুক করে করতে একদম ভুলবেন না। জীবনে যদি সুখী হতে চান, তাহলে অতি অবশ্যই এই কাজটি আপনি করবেন। আপনাকে যেটি করতে হবে, আপনি কাক দেখতে পেলে একটি কাঁচা বস্ত্র পরে থাকলে উচ্চারণ করবেন মহাশক্তিশালী কাক মন্ত্র। আর কাঁচা বস্ত্র যদি না পরে থাকেন, তাহলে মাথায় গঙ্গা জল দিয়েও এই কাজটি করতে পারেন। অবধারিত সুফল প্রাপ্তি, সুফল লাভ আপনার জীবনে হবেই হবে। জীবনে বাধা বিপত্তিগুলি অবশ্যই কেটে যাবে। জীবন সুখের করার জন্য আপনার অতি অবশ্যই এই কাজগুলি করা উচিত। সুফল
অবশ্যই পাবেন। আপনাকে যে বিশেষ মন্ত্রটি উচ্চারণ করতে হবে সেই বিশেষ মন্ত্রটি হলো ক্রিং কাকা, ক্রিং কাকা, ক্রিং কাকা। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। পরবর্তীকালে ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার। আগামী শনিবার 30শে এপ্রিল শুরু হচ্ছে এই বছরের প্রথম সূর্যগ্রহণ। আপনাদের জানিয়ে দিই, এই দিন অমাবস্যা তিথি। এই অমাবস্যা এবং সূর্যগ্রহণের মহাযোগে আপনি যদি শনিবার যখন খুশি কাকের সামনে করতে পারেন এই একটি কাজ, অবধারিত সুফল লাভ হবে আপনার জীবনে। আজকের ভিডিওতে আমি এই বিষয়ে বিস্তারিত জানাবো আপনাদের। নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের উপাসনা ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে দেখুন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তীকালে ভিডিও দেখার জন্য নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখবেন। তবে চলুন প্রিয় বন্ধুরা, এই ভিডিওর মূল বিষয়টি জেনে নেওয়া যাক। আগামী শনিবার 30শে এপ্রিল মহা সূর্যগ্রহণ। 2022 সালের এই সূর্যগ্রহণটি ভারত এবং বাংলাদেশ থেকে দেখা না গেলেও এই গ্রহণের প্রভাব অবশ্যই পড়বে আপনাদের ওপর। তাই এই গ্রহণের দিন আপনি যদি সঠিকভাবে কাজগুলি করতে পারেন তাহলে গ্রহণের কোনো কুপ্রভাব আপনার জীবনে আসবে না। তাই প্রিয় বন্ধুরা, এই গ্রহণের দিনে আপনি অতি অবশ্যই একটি বিশেষ কাজ করুন। আপনাকে যে কাজটি করতে হবে তা হলো, গ্রহণের দিন আপনি যখনই কাক দেখতে পাবেন এই অমাবস্যা